আসসালামু আলাইকুম। কাজের বয়স 5 বছর। 5 বছর পরে এখন এই লাইনের সমস্যা হয়েছে, শুধুমাত্র এক রুমেই লাইন চলে গেছে। এখন আপনাদের দেখাবো কিভাবে আমি লাইনটা মেরামত করলাম। এটা হচ্ছে ব্রেকার বক্স, এইচডিবি ব্রেকার বক্স। এখান থেকে লাইন গেছে বাল্বে, বাল্ব থেকে গেছে রড লাইটের সিলিং রোজে, রড লাইটের সিলিং রোজে ওয়াল ভেদ করে ওপারে চলে গেছে। দেখাই, ওপারে চলে গেছে। ওপারে চলে যাওয়ার পরে এইখান থেকে গেছে হচ্ছে ডাইনিং রুমের ফ্যানের সিলিং রোজে। আপনাদের দেখাই, এ দেখেন ডাইনিংয়ের ফ্যানের সিলিং রোজে। এবার ফ্যানের সিলিং রোজে গেল, এবার এইখান থেকে গেছে এই পাশের রুমে। এই পাশের রুমেই এই সমস্যাটা, লাইনটা এই পাশের রুমে আসছে না, এবং এর সাথে যে টয়লেটটা আছে এই টয়লেটেও লাইন আসছে না। তো বন্ধুরা, আপনাদেরকে দেখালাম কাজটা কেমন। এবার এই কাজের কোথায় কি সমস্যা হয়েছে, কিভাবে আমি এটা সমাধান করলাম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখানে আছে ব্রেকার বক্স, এখান থেকে লাইন পাস হচ্ছে কিন্তু রুমে ফেজ যাচ্ছে না, নিউট্রাল যাচ্ছে কিন্তু ফেজ পাচ্ছে না। রুমের সাথে যে টয়লেট, কোথাও টয়লেট লাইন যাচ্ছে না করা, এখানে এক ব্রেকারে করা। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাজটা সমাধান করলাম। অন্য মিস্ত্রির হাতের কাজ বোঝা একটু কষ্ট করে হয়, তবুও চেষ্টা করব আপনাদেরকে দেখানোর। এখানে কাজটা সমাধান করলাম হচ্ছে সমস্ত জায়গায় জয়েন্ট চেক করে দেখি ফ্যানের উপরে যে আপনাদেরকে যে জয়েন্টটা দেখাচ্ছি, দেখেন এই জয়েন্টটা সঠিকভাবে দেওয়া নাই, জয়েন্ট থেকে সমস্যাটা হয়েছে। তারের কভার ইনসুলেশনের উপরে উঠে গেছে। দেখুন কিভাবে এই জয়েন্টটা করেছে। এই ধরনের জয়েন্ট কোনোদিন টেকসই হতে পারে না। তো আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক জয়েন করতে হয়। সঠিক জয়েনের আগে আমাদেরকে তারটা ছুলে নিতে হবে, এবং ছুলে নিয়ে 2 হাত দিয়ে জড়ায় দিয়ে 2 প্লাস দিয়ে ধরে এটা জব্দ করে দিতে হবে। এই জয়েন্টটা যতদিন তারের মেয়াদ থাকবে ততদিন এই জয়েন্টের মেয়াদ থাকবে বলে আমি মনে করি। আপনারা এই ধরনের যদি জয়েন্ট দেন এই জয়েন্ট কোনো সমস্যা হবে না। আপনাদেরকে যে জয়েন্টটা দেখালাম এই জয়েন্টের বয়স মাত্র 5 বছর। 5 বছর যেতে না যেতেই এইটি নষ্ট হয়ে গেছে। তো আমি এটা ঠিক করলাম। ঠিক সঠিক করে জয়েন করার পরে আমি আপনাদেরকে দেখাই। এবার টেপ লাগিয়ে দেবো, ইনসুলেশন টেপ লাগিয়ে দেবো। লাগানো শেষ। আমার এখানে যেহেতু জয়েন্টটা সঠিক হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এবার আমি লাইনটা চেক করব যে আমার লাইনটা ঠিক হয়ে যায় কি না। ব্রেকারটা চালু করলাম। 10 অ্যাম্পিয়ার ব্রেকার আছে এক রুমের জন্য। তো 5 বছর আগে অন্য মিস্ত্রি কাজ করেছিল, আমি এখানে এসে এটি চেকিং করলাম। এখানে ফ্রিজের লাইন এসে গেছে। তো আপনাদেরকে আমি সর্বপ্রথম ফ্যানটা চালু করে দেখাই। কাজ ওকে। তো বন্ধুরা, আপনারা সব সময় সঠিক করে কাজ করবেন, কোনো কাজে কোনো ত্রুটি রাখবেন না। ধন্যবাদ।